হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে ওয়েলকাম জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। আজকে সন্ধেবেলা মেট্রো স্টেশনে চলে এসেছি। আর এক্সকেলেটারের অবস্থাটা দেখুন, এখানে খারাপ হয়ে গেছে এক্সকেলেটার। তো সবাই এখন সিঁড়ি দিয়ে যাচ্ছে, পাশেই রয়েছে সিঁড়ি। তো চলুন আমিও সিঁড়ি দিয়েই যাই। ওঠার দিকের এক্সকেলেটারটাই খারাপ হয়েছে, নামারটা অবশ্য ঠিকই রয়েছে। তো চলে এসেছি এই জায়গাটাতে। আরও একটা সিঁড়ি বা এক্সকেলেটার পেরিয়ে আমাকে ওপরে উঠতে হবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন এক্সকেলেটার, ওখান থেকে যাব। তবে নামার দিকটা দেখুন, লোকজন নামছে, নামার দিকটা ঠিকই আছে। তো পরের এক্সকেলেটারে আমি উঠে যাচ্ছি। আর এই যে এবার পৌঁছে গেছি প্ল্যাটফর্মে। তো আজকেও আমাকে টালিগঞ্জেই যেতে হবে। আর এই যে আমাদের মেট্রোটাও চলে এসেছে, এটা যাচ্ছে কবি সুভাষের দিকে। এই মেট্রোতে করেই আমি যাব। তো উঠে পড়েছি মেট্রোতে। এখন যেহেতু সন্ধেবেলা, তো যাওয়ার দিকে সেরকম ভিড় থাকে না, বসার জায়গা পেয়ে গেছি উঠেই। মেট্রোতে সেরকম ভিড় নেই, আবার একদম খালিও নয়। সব লোকজনই বসে আছেনই দেখতে পাচ্ছি, দাঁড়িয়ে কেউ নেই। আর এই যে এবার পৌঁছে গেছি টালিগঞ্জ মেট্রো স্টেশনে। আর এই মেট্রোটায় করেই আমি এসেছিলাম, মেট্রোটা চলে যাচ্ছে এখন। আর ওই দিকেরও একটা মেট্রো চলে এসেছে, এই মেট্রোটা যাবে দমদম বা দক্ষিণেশ্বরের দিকে। তো এবার এক্সিট গেটের কাছে চলে এসেছি। আর এই যে এটা হলো মেট্রো স্টেশনের বাইকের স্ট্যান্ড। তো রাস্তাটা পেরিয়ে অটোতে উঠে পড়েছি। এই দিককার অটো পাওয়াটাও একটু মুশকিল, সবসময় ভর্তি ভর্তি অটোই আসে। তবে আজকে দেখলাম একটা খালি অটো পেয়েছি। তো নেমে পড়েছি। এটা হলো সাউথ কলকাতার, সবাই জানেন, রানীকুঠির মোড়। ওই যে দূরে যে অটোগুলো দাঁড়িয়ে আছে, সেই অটো ধরে আবার চলে এসেছি এখানে। এই প্যান্ডেলটা খোলা হচ্ছে, এই প্যান্ডেলটা যখন তৈরি হচ্ছিল তখনও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা ব্লগে।